এখানে ভালো ফোনওয়ালা ক্যামেরা হলে আরো ভালো, ভালো ফোনের ক্যামেরা হলে আরো ভালো উঠতো ভিডিও। হ্যাঁ হ্যাঁ, দেখো কোন তোমাকে বাড়ি গিয়ে যেখান থেকে হচ্ছে সব উঠছে। মাছ ধরবে, ওগুলো তুলবো। পোঁত ব্যথা হয়ে গেল। সব বুড়ে গেছে সব। প্রথম ওই দেখো সব মাছ খেলছে, তাই তো? এই দেখো সব মাছ খেলছে জলে। ছিপ ফেললে খাবে? হ্যাঁ, খায় না কেন? খাওয়ার তো কথা ছিপে। প্রথম কটা আঁচল দেখবে এখন? 20, তাহলে তো ভালো। তুমি একাই আছো, দুজন আছে তোমার সাথে? আনো না। হ্যাঁ কি বলছো? হ্যাঁ, মাছ লাগালে বেশি ভালো হতো মনে হয়। মাছটা আমার আছে, ভাড়াটা নেই বলেই লাগাবো। কি মাছটা আছে? হ্যাঁ, ওই দেখো মানে পান কৌড়ি। একটা আড়া নেই তো, ওই জন্য লাগানো হচ্ছে। এই আড়াটা এই তো এইটা। ভেঙে গেছে আড়া? না চুরি করে নিয়েছে। চুরি করে নিয়েছে? লেগেছে। হ্যাঁ, আড়াও চুরি হয়? হালকা কত নিয়েছিল নৌকাটা বানাতে? 40,000? 28? এখন করতে গেলে আরো নৌকা এখন লোক অনেক অনেক দাম। 35,000 টাকা। এখানে ক বছর যাবে? 10 বছর? এখন নয়, চলছে তো 5-7 বছর তো হয়ে যাবে। 10 বছর যাবে এখানে? হ্যাঁ, রিপেয়ারিং করে যাবে তাহলে। আমি মরে যাবো। ও তাহলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে নৌকা। তখন গেছে রে। হ্যাঁ, আবার কাউকে দিয়ে দেবে, ভালো যদি আবার বেরিতে আসবে আবার। এই তো চলে এলো। পার হলো কি করে চিন্তা করছি। কি পার হবে? রাস্তা ফাঁকাই তো আছে। আগে
দরকার আমাকে একটা চার্জ দিয়ে দেবে, আমি ওইটাই নেবো। এইটা মাঠে এখন বিশাল মাছ আছে। এতে পাল লাগানো যাবে না? পাল, কাপড়ের মতো পাল লাগালে হাওয়া এতে যাবে। তাও হবে। হবে না। মাঠে তো সবসময়তেই হাওয়া দেয়। মাঠে পদ্ম ফুল ফোটে না, তাই তো? ফোটে। ফোটে? কি পদ্ম পাতা? দেখো প্যাকেটি বোঝা ফেলে রেখেছে তো। আমার ছাড়া কি পানা? দাঁড়া বন্ধ করি ফোনটা।